অর্থাৎ ফার আওতাধীন মেঝে বিশিষ্ট যে কোনো প্রকল্প মোট ৫,০০০ বর্গমিটারের অধিক ফার আওতাধীন মেঝে বিশিষ্ট বিপণী কেন্দ্র, জাতীয় আঞ্চলিক মহাসড়ক বা প্রধান সড়ক সহিত সরাসরি বিশিষ্ট যে কোনো প্রকল্প, ইটের ভাটা সহ পরিবেশ দূষণমূলক বিপজ্জনক শিল্প কারখানা, স্থাপত্যিক বা ঐতিহাসিক গুরুত্বপূর্ণ ভবন বা এলাকার ২৫০ মিটার দূরত্বের ভিতর যে কোনো নির্মাণ বা উন্নয়ন। এবার পরবর্তী পৃষ্ঠাতে দেখি, বিশেষ প্রকল্প ছাড়পত্রের জন্য প্রণীত নকশা অনন্য 1:1000 স্কেলে অঙ্কিত হইবে এবং উহাতে নিম্নলিখিত বিষয়গুলো সংযোজন বা চিহ্নিত করিতে হইবে: রাস্তার পরিমাপ সহ সাইটের সীমানা, আবেদনকারীর মালিকানাধীন সন্নিহিত জমি যদি থাকে, সাইটের উত্তর দিক নির্দেশক চিত্র, সাইটের সন্নিহিত সড়কের নাম বা ব্যক্তি মালিকানাধীন রাস্তার সহিত সাইটটি সন্নিহিত হইলে যে সড়ক হইতে ব্যক্তি মালিকানাধীন রাস্তাটির উৎপত্তি হইয়াছে তাহার নাম। ঘ. প্রকল্পের প্রস্তাবিত স্থানের মৌজা, হোল্ডিং নাম্বার, প্লট ও রাস্তা নম্বর। উম. সাইট সন্নিহিত সকল রাস্তার প্রস্থ এবং ফুটপাত যদি থাকে এর প্রস্থ এবং অবস্থান। চ. সংলগ্ন সড়কের প্রেক্ষাপটে প্লটের গড় উচ্চতা। এভাবে বাকি পয়েন্টগুলো আপনারা দেখে নেবেন, ভিডিও পুশ করে পড়ে নিতে পারেন। নির্মাণ সংশ্লিষ্ট বিষয়ে আবেদনকারীর দায়িত্ব ও কর্তব্য। নির্মাণ অনুমোদন প্রাপ্ত আবেদনকারী কোনো অবস্থাতেই অনুমোদিত নকশা ও দলিলাদির পরিপন্থী কোনো কাজ করিবেন না। এটি আপনাদের জন্য নিষেধাজ্ঞা, অবশ্যই এটি মানবেন। নং দেখেন, বসবাস বা ব্যবহার সনদপত্র, অকুপেন্সি সার্টিফিকেট। ইমারতের আংশিক বা সম্পূর্ণ নির্মাণ সম্পূর্ণ হইবার পর ইহার ব্যবহার বা বসবাসের জন্য বসবাস বা ব্যবহার সনদপত্র গ্রহণ করিতে হইবে। 2 আসতেছে, বসবাস বা ব্যবহার সনদপত্র গ্রহণের জন্য আবেদনপত্রের সহিত নিম্নলিখিত দলিল ও নকশাদি কর্তৃপক্ষের সংরক্ষণের জন্য দাখিল করিতে হইবে। ক. সমাপ্তি প্রতিবেদন, কমপ্লিটেশন রিপোর্ট। খ. কর্তৃপক্ষ কর্তৃক অনুমোদিত স্থাপত্য নকশার ভিত্তিতে নির্মিত ইমারতের নির্মাণ নকশা, অ্যাজ বিল্ট আর্কিটেকচারাল ড্রয়িং। গ. ইমারতের কাঠামো নকশা, স্ট্রাকচারাল ডিজাইন। এবং ঘ. ইমারতের সেবা, বিল্ডিং সার্ভিসেস সংক্রান্ত সকল নকশা। 19 নং আসতেছে আমাদের সমাপ্তি প্রতিবেদন। নির্মাণ প্রকল্পের আংশিক বা সম্পূর্ণ কাজের উপর আবেদনকারী নির্ধারিত ছক এর মাধ্যমে একটি সমাপ্তি প্রতিবেদন দাখিল করিবেন এবং কর্তৃপক্ষ নিকট উক্ত প্রকল্পের আংশিক কিংবা সম্পূর্ণ বসবাস বা ব্যবহার সনদপত্রের জন্য আবেদন করিবেন এবং কর্তৃপক্ষের নিকট হইতে আংশিক বা সম্পূর্ণ বসবাস বা ব্যবহার সনদপত্র লাভ করিবার পূর্ব পর্যন্ত উক্ত ইমারত বা কাঠামো আংশিক কিংবা সম্পূর্ণ কোনো অবস্থাতেই ব্যবহার করা যাইবে না। তেইশ নঙে দেখেন, বসবাস বা ব্যবহার সনদপত্র নবায়ন। বসবাস বা ব্যবহার সনদপত্রের মেয়াদ হইবে প্রদানের তারিখ হইতে 5 বৎসর এবং প্রতি 5 বৎসর অন্তর ইহা নবায়ন করিতে হইবে। বসবাস বা ব্যবহার সনদপত্র নবায়নের ভিত্তিতে নির্ধারিত ফি সহ নির্ধারিত সক ফরম 406 এর মাধ্যমে মেয়াদ উত্তীর্ণ অনূন্য 90 দিন পূর্বে কর্তৃপক্ষের নিকট আবেদন করিতে হইবে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন না করিলে নবায়ন ফি এর 10 গুণ পরিমাণ ফি জরিমানা হিসেবে প্রদান করিতে হইবে। 3. বসবাসের ব্যবহার সনদপত্রের মেয়াদ উত্তীর্ণ হইলে ভবনের নির্মাণ অনুমোদন আপনা আপনি বাতিল বলিয়া বিবেচিত হইবে। এগুলো আপনারা পড়ে নেবেন।
এখানে আরো কিছু নিয়ম কানুন দেয়া আছে। Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through. 33-এ আসতেছে নগর উন্নয়ন কমিটি। ঢাকা মহানগরীর অবকাঠামো উন্নয়ন কার্যক্রম সমন্বয়, পরিকল্পনা প্রণয়ন, পরিবহন ব্যবস্থা উন্নয়ন, নিয়ন্ত্রণ এবং বাস্তবায়নের সার্বিক সহায়তার জন্য সরকার নির্বাহী আদেশ বা প্রজ্ঞাপন জারির মাধ্যমে সংশ্লিষ্ট সরকারি কর্মকর্তা, বিশিষ্ট নাগরিকবৃন্দ এবং বিশেষজ্ঞদের সমন্বয়ে একটি নগর উন্নয়ন কমিটি গঠন করিবে। 34, 35, 35-এ আসতেছে নগর উন্নয়ন কমিটির কার্যাবলী, এগুলো আপনারা দেখে নেবেন। 38, 39, 40। চতুর্থ অধ্যায় কারিগরি ব্যক্তির তালিকা, শ্রেণীবিন্যাস ইত্যাদি। 41-এ বলা আছে কারিগরি ব্যক্তির তালিকা প্রণয়ন। এই বিধিমালায় অনুযায়ী নকশা প্রণয়ন, নির্মাণ কাজের তত্ত্বাবধান, রিপোর্ট তৈরি এবং অন্যান্য কাজে জড়িত পেশাজীবী ব্যক্তিকে অবশ্যই বাংলাদেশ সংশ্লিষ্ট পেশাজীবী প্রতিষ্ঠানের তালিকাভুক্ত হইতে হবে। দ্বিতীয় হচ্ছে সংশ্লিষ্ট পেশাজীবী প্রতিষ্ঠান পেশাজীবী প্রয়োজনীয় তথ্যসহ হালনাগাদ তালিকা কর্তৃপক্ষ সরবরাহ করিবে। এভাবে 3, 4 আপনারা এগুলো পড়ে নেবেন। 42-এ আছে তালিকাভুক্তির জন্য আবেদন। তারপর 43-এ কারিগরি ব্যক্তির শ্রেণীবিন্যাস। ইমারতের নকশা এবং অন্যান্য দলিলে ক্ষেত্রমত ক্ষমতাপ্রাপ্ত স্বাক্ষরকারী পেশাজীবীদের শ্রেণীবিন্যাস। মেঝের ক্ষেত্রফল 1000 বর্গমিটার, যে কোনো সংখ্যক। ইমারতের উচ্চতা এখানে 5 তলা, এখানে যে কোনো সংখ্যক। ইনপুট প্রকৌশলী, ডিপ্লোমা প্রকৌশলী, এদের কাছে আপনারা কাজ করাতে পারেন। সয়েল টেস্ট রিপোর্ট, জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ার বা পুরকৌশলী বা মৃত্তিকা বিষয়ে অভিজ্ঞ ব্যক্তি প্রতিষ্ঠানের কাছে আপনারা সয়েল টেস্ট রিপোর্টটি তৈরি করে নেবেন। পঞ্চম অধ্যায় ইমারত নির্মাণ নিয়মাবলী। 44-এ বলা আছে ইমারত নির্মাণ নিয়মাবলী যে কোনো ধরনের ইমারত বা প্রকল্প নির্মাণে আবশ্যিক আচ্ছাদিত স্থান, সীমানা হইতে সেটব্যাক, ভূমি আচ্ছাদন, ফার ইত্যাদি সংক্রান্ত বিধিসমূহ অনুসরণ করিতে হইবে এবং ইমারত ব্যবহারের ধরন, সড়কের প্রশস্ততা, যানবাহন চলাচলের ঘনত্ব, জনঘনত্ব, পার্কিং চাহিদা, ইউটিলিটি সার্ভিস সমূহ, অগ্নি নির্বাপন ইত্যাদির ভিত্তিতে এই নিয়মাবলীর প্রয়োগ নির্ণীত হইবে। তারপর 45, 46 এগুলো আপনারা দেখে নেবেন। এবার আসি ইমারতের সেটব্যাক সম্বন্ধে আমি আপনাদেরকে অনেক আগেই একটি ভিডিও দিতে চেয়েছিলাম, কিন্তু বিভিন্ন ব্যস্ততার কারণে আসলে সেটি তৈরি করা সম্ভব হয়ে ওঠেনি। আজকে যেহেতু আমাদের এই টপিক্সের মধ্যে এটি চলে এসেছে, অবশ্যই আমি এটি নিয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত একটি আলোচনা করব। আপনারা যারা নতুন বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন বা বাড়ির চারপাশে কী পরিমাণ জায়গা ছাড়তে হবে এইগুলো ব্যাপার সম্বন্ধে জানতে চাচ্ছেন, তারা অবশ্যই এই ভিডিওটি থেকে অনেক কিছুই জানতে পারবেন। আর অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর পরবর্তী নেক্সট ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথেই থাকুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে নিন। এখন আসি ইমারতের সেটব্যাক। ইমারতের সেটব্যাক আসতেছে ইমারতের উচ্চতা 33 মিটার অথবা 10 তলা পর্যন্ত। এখানে আসতেছে প্লটের পরিমাণ এবং ন্যূনতম সেটব্যাক, বর্গমিটার, কাঠা, সম্মুখ, পশ্চাৎ এবং প্রতিপার্শ্ব। এখানে যদি আমাদের 134 বর্গমিটার বা ইহার নিচে 2 কাঠা বা ইহার নিচে, তাহলে এখানে আমাদের সম্মুখে আসতেছে 1.50 মিটার, পশ্চাতে আসতেছে 1 মিটার এবং প্রতিপাশে আসতেছে 0.80 মিটার। 134 বর্গমিটার এর ঊর্ধ্ব হইতে 201 বর্গমিটার পর্যন্ত কাঠা আসতেছে 2 কাঠা, ঊর্ধ্ব হইতে 3 কাঠা পর্যন্ত। সেম কিন্তু আপনার এখানেও সামনে 1.50 মিটার জায়গা ছাড়তে হবে এবং পশ্চাতে 1 মিটার জায়গা ছাড়তে হবে।
What's up is down, what's left আর is প্রতি পাশে ছাড়তে হবে 1 মিটার করে। 201 বর্গমিটারের ঊর্ধ্ব হইতে 268 বর্গমিটার পর্যন্ত, 3 কাঠার ঊর্ধ্ব হইতে 4 কাঠা পর্যন্ত। সামনে 1 fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through.